ओं स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय রামকৃষ্ণায় তে নমঃ। প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে, হে নটরাজ জটার বাঁধন পড়ল খুলে। কামারপুকুরে প্রতি বৎসর শিবরাত্রিকালে পাইনদের বাড়িতে যাত্রা হতো। নিকটবর্তী গ্রামের দল শিবের মহিমার উপর পালাগান ঠিক করেছিল, কিন্তু যে বালক শিবের ভূমিকায় অভিনয় করবে সে হঠাৎ অসুস্থ হওয়ায় যাত্রা বন্ধ হবার উপক্রম হয়। গ্রামের প্রবীণরা তখন বালক গদাইকে ওই শিবের পাঠ করবার কথা বলায় ঠাকুর রাজি হন। ঠাকুর শিব সাজিয়া সাজঘরে বসিয়া শিবের কথা ভাবিতেছিলেন। এমন সময় তাহার আসরে ডাক পড়িল। বন্ধুর আহ্বানে ঠাকুর উঠিলেন এবং কেমন উন্মনাভাবে কোনো দিকে লক্ষ্য না করিয়া ধীর মন্থন গতিতে সভাস্থলে উপস্থিত হইয়া স্থিরভাবে দণ্ডায়মান হইলেন। তখন ঠাকুরের সেই জটাজটিল বিভূতিমণ্ডিত বেশ, সেই ধীর স্থির পদক্ষেপ ও পরে অচল অটল অবস্থিতি, বিশেষত সেই অপার্থিব অন্তর্মুখী নির্বিশেষ দৃষ্টি ও অধর কোণে ঈষৎ হাস্যরেখা দেখিয়া লোকে আনন্দে ও বিস্ময়ে মোহিত হইয়া পল্লীগ্রামের প্রথামত সহসা উচ্চরবে হরিধ্বনি করিয়া উঠিল এবং রমণীদের কেহ কেহ উলুধ্বনি ও শঙ্খধ্বনি করিতে লাগিল। অনন্তর সকলকে স্থির করিবার জন্য অধিকারী ওই গোলযোগের ভিতরেই শিবস্তুতি আরম্ভ করিলেন। গদাধর কিন্তু তখনও সেই একইভাবে দণ্ডায়মান, অধিকন্তু তাহার বক্ষ বহিয়া অবিরত নয়নাশ্রু পতিত হইতেছে। ঠাকুর বৈকুণ্ঠনাথকে কহিতেছেন, দেখ, এক সময়ে বামনী, বৈষ্ণবচরণ, ইন্দেশের গৌরী পণ্ডিত, পদ্মলোচন আমাকে অবতার বলেছিল। এখন গিরিশ, রাম, মনমোহনও আমাকে অবতার বলে। শুনে শুনে অবতারে ঘেন্না হয়ে গেছে। আচ্ছা, আমাকে তোর কি বোধ হয়? সে বলল, যাহারা আপনাকে অবতার বলে তাহারা ইতর। ঠাকুর স্মিত মুখে কহিলেন, ওরা সব অবতার বলে আমাকে কত বড় করলে, আর তুই তাদের ছোট লোক বলছিস? বৈকুণ্ঠনাথ কহিল, আমার ধারণায় অবতার পূর্ণ নহেন, অংশ মাত্র। ঠাকুর কহিলেন, ঠিক বলেছিস, তবে তোর কি বোধ হয়? সে জানাইল, আপনি সাক্ষাৎ শিব, অংশ নহেন, কারণ আপনার উপদেশ মতো জগৎগুরু শিবের ধ্যান করিতে যাইলে এক আধ দিন নয়, বহু দিন ধরিয়া শিবের স্থানে আপনাকেই দেখিয়া দৃঢ় ধারণা হইয়াছে যে আপনি সেই সত্যম শিবম সুন্দরম শিব। তোর ভাবে তুই ঠিক, কিন্তু আমি তার লোমের যোগ্য নই বলিয়া ঠাকুর উচ্চ হাস্য করিতে লাগিলেন। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী চেতনানন্দ মহারাজ। জয় ঠাকুর, জয় মহাদেব, জয় মা।